আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানে দেখছেন সবাইকে খামার বিড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর সদরের চুরিপট্টি এলাকাতে। এখানের মুজিবুর রহমান ভাই, যিনি একজন ব্যবসায়ী, উনি ব্যবসা করার পাশাপাশি উনি একটি ছাগল উনি একবার ওনার এক ফ্রেন্ডের কাছ থেকে গিফট পান। সেই গিফটের একটি ছাগল দিয়ে উনি ছাগলের খামার শুরু করেন আজ থেকে 12 বছর আগে। তো এই প্রথমে একটি ছাগল গিফট থেকে পাওয়া থেকে শুরু করে যে সেই খামারে যাত্রা শুরু। তো বর্তমানে ওনার খামারে ছাগল বিক্রি, অনেক ছাগল উনি বিক্রিও করেছেন এই 12 বছরের মধ্যে। এখন ওনার খামারে প্রায় 40 থেকে 50টি ছাগল রয়েছে উন্নত জাতের, তোতাপুরি, হরিয়ানা, সিরোহী। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে খুব সুন্দর একটি খামার, এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে এবং ছাগলের বাচ্চাও রয়েছে। তো এই খামারটি উনি ব্যবসার পাশাপাশি উনি নিজেই দেখাশোনা করতেছেন। তো আমরা আজকে ওনার কাছ থেকে জানবো যে আসলে উনি কিভাবে এই যে একটা মাত্র ছাগল, মানে যেটা উনি গিফট পেয়েছিলেন, সেই গিফটের ছাগল দিয়ে উনি এত বড় একটি খামার কিভাবে গড়ে তুললেন এবং এই খামারটি উনি নিজেই ব্যবসার পাশাপাশি কিভাবে দেখাশোনা করতেছেন, লালন পালন করতেছেন এই ছাগলগুলো, সেই সম্পর্কে, এবং ওনার এই খামার থেকে প্রতি মাসে কিরকম টাকা আয় হচ্ছে সেই সম্পর্কে। তো উন্নত জাতের ছাগল লালন পালন জানতে, এবং আমরা আপনাদেরকে এই খামার থেকে আমি যতটুকু জানতে পেরেছি যে ছাগলের বাচ্চা বিক্রি করা হয়ে থাকে এবং ছাগল বিক্রি করা হয়ে থাকে তোতাপুরি, হরিয়ানা, সিরোহী। তো এই সমস্ত ছাগলের বাচ্চা এবং ছাগলের দামও জানাবো। তো ছাগলের দাম জানতে এবং লালন পালন জানতে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা মুজিবুরের সাথে কথা বলি এবং ওনার মুখ থেকে ওনার সফলতার গল্পটা আমরা জানি। আসসালামু আলাইকুম মুজিবুর ভাই, কেমন আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছি। আচ্ছা, তো ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমার দর্শকদের উদ্দেশ্যে। জি, আমার নাম মুজিবুর রহমান, বাড়ি আমার দিনাজপুর। আচ্ছা, তো আপনি এই ছাগল লালন পালনের পাশাপাশি আর কি করেন? এমনি আমার হলো পরিবহনের ব্যবসা আছে। আচ্ছা, এমনি কাস্টমার ব্যবসা করি। আমার বিল্ডিং আছে, ওইটা ভাড়া পাই 1 লক্ষ টাকা মাসে, আল্লাহ দিলে ভালো চলে। আচ্ছা, মানে এগুলোর পাশাপাশি আপনি এই ছাগল লালন পালন করতেছেন? এটা আমি শখ করে করি, কিন্তু এটা আসলে অরিজিনালি মূলত এটা আমাকে একজন একটা গিফট করছিল। আচ্ছা, ওইখান থেকেই আস্তে আস্তে করে আমার এত ছাগল হয়েছে। এবং একটা ছাগল কি উপলক্ষে আপনাকে গিফট করছিল? ওইটা আমার মুসলমানদের মধ্যে উকিল মেয়ে হয়। আচ্ছা আচ্ছা, ওই উকিল মেয়ে আমাকে একটা ছাগল গিফট করছিল। আচ্ছা আচ্ছা, তখন ওই একটা দিয়ে আমার এই প্রায় 3-3.5 বছরে 32টা ছাগল হয়েছিল একটা ছাগল থেকে। জি, ওটা কি পাটি ছিল না? হ্যাঁ, পাটি ছিল। তো ওইখানে আমি 20টা ছাগল আমি বিক্রি করে তখন আমি তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, তারপরে হলো সিরোহী, এগুলো নিয়ে আসছিলাম। এগুলো নিয়ে এসে আমি তারপর থেকে লালিত পালিত করি। এখন আল্লাহ দিলে আমার কাছে এখন অনেক ছাগল হয়ে গেছে। তো যে ছাগলটা আপনাকে আপনার মানে উকিল মেয়ে গিফট করছিল, সেটা কি জাতের ছাগল ছিল? সেটা হলো ক্রোজ জাতের ছাগল, কিন্তু বড় ছাগলটা ছিল। আচ্ছা, ছাগলটা খুব বড় ছিল। জি জি। আচ্ছা, তারপর সেখান থেকে বিক্রি করে আপনি উন্নত জাতের ছাগল। জি জি। এই উন্নত জাতের যেগুলো লালন পালন করতেছেন, এটা কত বছর যাবত করতেছেন? এটা হলো 2007 সাল থেকে ফার্মটা শুরু করছি, কিন্তু 3 বছর পর থেকে আমি ওই 10 সাল থেকে এই বিদেশি ছাগলগুলো আনি। তাহলে তো আপনি 9 বছর যাবত এখন সফলতার সাথে করতেছেন এখন। হ্যাঁ, এই খামার কি আপনি ব্যবসার পাশাপাশি নিজেই পরিচালনা করতেছেন না? আমি নিজেই পরিচালনা করি। আমি নিজেই রাখালি করি, নিজেই দেখাশোনা করি, নিজেই খাই, নিজেই সব করি। আচ্ছা আচ্ছা, এই যে আপনার ব্যবসা এত কিছু পরে আপনি কিভাবে এই খামারে সময় দিচ্ছেন? এটা হলো আমার নেশা, আমার ভালো লাগে। আমি দুপুরে ভাত খেয়ে এখানে চলে আসি। আসলে ওদের সাথে একটু বসে থেকে এই যে দেখেন নড়ে না এই ছাগলটা। আচ্ছা, ওই আমি দাঁড়াচ্ছি, ও ওখানে যতক্ষণ থাকবে ওই বেটা থাকবে। আচ্ছা আচ্ছা, তো ওর ওইটা অভ্যাস। যেরকম মানুষের একটা পুষতে একটা জিনিস মধ্যে মায়া হয় না, ঠিক এরকমই মায়া হয়ে গেছে, যার ফলে এইভাবে করেই আসলে এরকম হচ্ছে। আচ্ছা, তো আপনি যখন উন্নত জাতের যে ছাগলের খামারটা শুরু করলেন 2010 সালে, তখন কয়টা ছাগল এবং কি কি জাতের ছাগল দিয়ে শুরু করছিলেন? তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, সিরোহী। আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে শুরু করছি। এগুলো দিয়ে শুরু করছি। জি জি। এগুলো কয়টা নিয়ে শুরু করছিলেন? এটা হলো 2টা নিয়ে আসলাম। প্রথমে একটা হরিয়ানা, একটা তোতাপুরি, পরে আবার নিয়ে আসলাম একটা যমুনাপাড়ি নিয়ে আসলাম, আর সিরোহী নিয়ে আসলাম। আচ্ছা আচ্ছা, এইগুলো দিয়ে কয়টা দিয়ে শুরু করছিলেন? হ্যাঁ, পাঠা নিছিলেন কয়টা? প্রতিটার সাথে প্রতিটা সেট ছিল। আচ্ছা, মানে একটা পাঠা একটা পাঠি। হ্যাঁ, সেট না নিলে আপনি বাচ্চা ভালো হবে না।
মনে করেন একটা তোতাপুরি ছাগল নিলেন, এই তোতাপুরি ছাগলের সাথে একটা মেয়ে নিলেন, একটা ছেলে নিলেন, এতে হবে কি আপনার বাচ্চাটা ভালো আসবে। আবার যমুনা পাড়ে যমুনা ছাগলটা সেট নিলেন, একটা ছেলে নিলেন একটা মেয়ে নিলেন, এতে হবে কি ওই যমুনা পিওর যে বিটটা সেটা পাবেন। এখন অনেকে করে কি যমুনা পাড়ি দিয়ে হরিয়ানা দিয়ে শিরুই দেখে, এগুলো ঠিক হবে না। আচ্ছা, এটা অরিজিনাল বাচ্চাটা আসবে না। যেগুলো এই যে তোতাপুরি ছাগল মনে করেন একটা তোতাপুরি ছাগল, এটা হলো তোতাপুরি দিয়ে যখন তোতাপুরি বাচ্চা নেবেন, এই বাচ্চাটা হওয়ার 2-3 মাস পরে 30 থেকে 50,000 টাকা দাম হবে যদি এত মানে অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল যদি হয়। আর যদি আপনি ক্রস করেন তাহলে এটা কিন্তু এত দাম হবে। ডিশ পাবে একটু এদিকে যাতে যাতে মিলাইলে আপনি বাচ্চাটাও ভালো পাবেন আর দামগুলো ঠিক পাবেন। আচ্ছা, তো আপনার কাছে একটা জিনিস জানি, আপনি যে এতগুলো ছাগল লালন করেন, বিশাল বড় খামার আপনার এখানে দেখা যায়, আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছেন ছাগল লালন পালনের জন্য? না ভাই, আমি একটা দিয়ে শুরু করছি, ওইটা থেকেই ওই অভিজ্ঞতা হইতে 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 আল্লাহ দিলে আজকে এই পর্যায়ে আসে। এই যে অভিজ্ঞতা ছাড়া আপনি এত বড় একটা খামার গড়ে তুলছেন, হ্যাঁ, আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এত বছরের মধ্যে? না, সমস্যার সম্মুখীন হইনি, তবে অসুখ বিসুখ তো হবেই। আমরা মানুষ তো যেরকম ওদেরও জান আছে, জ্বর হয়, সর্দি হয়, কাশ হয়। আর সবচেয়ে বড় কথা হলো ছাগলের হলো বড় রোগ, সেটা হলো পিপিআর। আচ্ছা, আর এই পিপিআর এর ভ্যাকসিনটা সরকার আমাদেরকে ফ্রি দেয়। আচ্ছা, এবং এটা আমাদের জন্য বিরাট প্লাস পয়েন্ট। আমরা যে কোনো হলো সব পশু হাসপাতালে গেলে বলি যে আমাদের একটা ভ্যাকসিন দেন, তখন ওরা ফ্রি দেয়, টাকা টুকা নেয় না। যার ফলে এটা আমরা একটা দিলে আমরা 100টা ছাগলকে দিতে পারি। আচ্ছা আচ্ছা, একটা ভ্যাকসিন এই ভ্যাকসিনটা কি আপনি নিজেই করতেন? না, আমি নিজেই করি, নিজেই করতে পারি। হ্যাঁ, প্রথমে ডাক্তারকে দিয়ে দেওয়াইতাম, ওরা দিতে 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 দেখাই দিচ্ছে। অনেক ডাক্তাররা থাকে খুব ভদ্র ভালো, আচ্ছা, ওনারা দেখাই দিচ্ছে এইভাবে দিবেন, আমরা ওইভাবে দিতে দিতে এখন আমার হ্যাবিট হয়ে গেছে। আচ্ছা, পিপিআর এর ভ্যাকসিনটা আসলে কিভাবে দেয় একটু যদি দর্শকদের উদ্দেশ্যে, আপনি তো পারেন। পিপিআর এর ভ্যাকসিনটা একটা ছোট থাকে, একটা বড় থাকে। বড়টার মধ্যে ছোটটা গুলে দিলে সিরিজে ওইটার মধ্যে দেওয়ার পরে একটা এই 1 মিলি করে প্রায় 100টাকে দেওয়া যায়। 1 মিলি করে? হ্যাঁ। এটা পুশ করতে হয় কোথায়? যেমন এই ছাগলটা মাংস দিবেন আপনি, মাংস দিবেন, এই যে গর্দানে দিবেন, গর্দানে এখানে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গর্দানে এটা পুশ করে দিতে হয়, কোনো সমস্যা হয় না। আচ্ছা, তো পিপিআর এর ভ্যাকসিন করে না আরো কোনো রোগের ভ্যাকসিন করতে হয় ছাগলকে? না, আর কোনো রোগের ভ্যাকসিন করে না, তো কৃমির ওষুধ খাওয়াই। আচ্ছা, পিপিআর এর যে ভ্যাকসিনটা করেন এটা কয় মাস পর পর করেন? এটা হলো অনেকে 6 মাস পরে, অনেকে 4 মাস পর পর করে। আচ্ছা, তো প্রথমে আমি 6 মাস পর পর করতাম, এখন 4 মাস পর পর করি। 4 মাস পর পর করলে কি বেশি ভালো? বেশি ভালো, হ্যাঁ। আচ্ছা, আর কৃমি যেটা করেন, হ্যাঁ, কৃমিটা কিভাবে করতেছেন? কৃমিটা 3 মাস পর পর খাওয়াইতে হয়। কৃমি কিন্তু আমি হলো 3 মাস পর পর খাওয়াই, যেটা ছাগলের একটু পেট মোটা, খায় কম, রুচি কম, এগুলো ছাগলকে মূলত কৃমির ওষুধ খাওয়াই। সব ছাগলকে কৃমির ওষুধ খাওয়াই না আমি। আচ্ছা, মানে বুঝেন যে এটা আক্রান্ত হয়েছে। যার রুচি আছে, যার হলো গ্রোথ ভালো, ওকে কৃমির ওষুধ খাওয়ার কোনো লাভ নেই। আচ্ছা, কারণ ও তো খাইতেই পারে ভালো। আচ্ছা, ওর তো গ্রোথ, খাবার কমে গেলে, পেটটা ফুলা থাকলে তখনই কৃমির ওষুধটা তাকে খাওয়াই দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো তুমি আপনাদের রোগ বালা গেল আর কি? আমরা তো জানি যে এইসব ছাগলের ঠান্ডাটা একটা মানে বেশি লাগে। ছাগলের হলো মেইন শত্রু হলো ঠান্ডা। ঠান্ডার দিনে খুব সমস্যা। আচ্ছা, তো আমি দেখতে পেলাম যে আপনি যে এখন শীতের সময় ছালা দিয়ে খুব সুন্দর একদম শীতের পোশাক তৈরি করে দিচ্ছেন। এইভাবে করে ঢাকা রাখলে ওরা ভালো থাকে, তাহলে পরে রোগটা কম হয়। শীতে ঠান্ডা লাগলে কোকড়া লাগে যাবে, তখন দুনিয়ার অসুখ বিসুখ এসে অ্যাটাক করবে। আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে যে ছাগলগুলো আছে, হ্যাঁ, এগুলোকে কি খাবার দাবার দিচ্ছেন? এটা হলো মূলত কাঁঠালের পাতা খাওয়াই সকালে, আচ্ছা, 2 আটি 3 আটি করে। তারপরে দুপুরবেলা গরম পানি খাওয়াই। আচ্ছা, হ্যাঁ, গরম পানি, লবণ, চিটাগুড় চক্কর দিয়ে মাকে খাওয়াই। তারপরে বিকালে একবারে পাতা দিয়ে দিই। আর অনেক সময় পাতা হচ্ছে না, আমি আবার কারি মাখা খাওয়াই। হ্যাঁ, কারি জিরো মাপ করে কাটে অ্যাঙ্কর চক্কর দিয়ে মাইকে ওটা খাওয়াই। কিন্তু ওইটা হইলো যদি আমাদের দিনাজপুরে কাঁঠালের পাতাটা খুব এভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, এবং দামও কম। আমি দেখছি আপনাদের শহরে বিভিন্ন জায়গায় কাঁঠালের পাতা, হ্যাঁ, গাছ আছে, পাতা পাওয়া যায়। এই জন্য আমরা কাঁঠালের পাতাটা বেশি খাওয়াই। আবার অনেক সময় আমরা ওই ইসে খাওয়াই, যে কারি মাখাটা খাওয়াই। যেরকম কাঁঠাল যখন নতুন নতুন ধরে, অনেকে পাতা কাটতে দেয় না, তখন একটু কারি মাখাটা খাওয়াই। আচ্ছা আচ্ছা, তো এই যে কাঁঠালের পাতা আপনারা কিভাবে মানে কত টাকা করে সংগ্রহ করতেছেন? পার ডে আমরা 1000 টাকা করে নিই। 1000 টাকা? জি, 40টা ছাগলের জন্য 1000 টাকা কোনো ব্যাপারই না। মানে কাঁঠালের পাতা? কাঁঠালের পাতা, হ্যাঁ। আচ্ছা, তো আপনি নিজে দেখাশোনা করতেছেন, কোনো লোকজন নাই, সবকিছু নিজে করতেছেন, খরচটাই কম। তো আপনার এই যে কাঁঠালের পাতা এবং আর যে আনুষঙ্গিক খরচ আছে, সবকিছু মিলে আপনার ফার্মে প্রতি মাসে কিরকম টাকা খরচ হচ্ছে? প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়। 30 থেকে 35 হাজার টাকা আনুষঙ্গিকভাবে খরচ হয়। তো আপনার এই ফার্ম থেকে আপনি এখন প্রতি মাসে কিরকম বাচ্চা পান? প্রতি মাসে বাচ্চা তো ওইভাবে হয় না, আমরা একটা বছরে ধরি। বছরে? হ্যাঁ, যখন এইবার মনে করেন এখন 20টা ছাগল আমার গাভিন আছে। এখন 20টা ছাগল গাভিন আছে, মনে করেন 20টা ছাগলে যদি 2টা করে বাচ্চা হয়, 40টা। আচ্ছা, ধরেন আপনি কিরকম মানে আপনার হিসাবটা যদি বলেন? বছরে মনে করেন 6 লাখ 6.5 লাখ টাকা সব খরচ বাদ দিয়েও আয় হয়।
আয় হয়। হ্যাঁ, আপনার মাসে 50,000 টাকা আপনার আয় হবে। কিন্তু হ্যাঁ, কিন্তু এটাতে একটা ব্যাপার আছে। এই ব্যাপারটা হলো আপনি মাসে যদি হিসাব করেন তাহলে আয় ব্যয়টা পাবেন না, আপনাকে প্রতি বছর হিসাব করতে হবে, মানে ছাগলের যে হিসাবটা। হ্যাঁ, তাহলে আপনি আয় ব্যয়টা পাবেন। আর প্লাস আমরা মূলত পাঠা করি, যেরকম তোতাপুরি পাঠা আছে আমার কাছে, যমুনাপুরি আছে, তারপরে হরিয়ানা আছে। এই কিছু কিছু পাঠা আমরা না ওই বিক্রি করি পূজার সময়, চিটাগাঙ্গে নিয়ে যায় লোক। আচ্ছা, মনসা পূজার সময় তখন দেখা গেল যে আমি 8টা পাঠা রাখলাম, 6 লাখ টাকা বেচলাম, বা 10টা রাখলাম 8 লাখ টাকা বেচলাম। ওই টাকাটা অ্যাড করে আয় ব্যয় খরচ করে বাদ বাকি কিছু বাচ্চা বেচে দেখা গেল যে এই বছরে আমার আয় হইলো তোমার 10 লাখ টাকা, খরচ করছি 4 লাখ টাকা, আমার 6 লাখ টাকা লাভ হয়েছে। বা কোনো বছরে দেখা গেল যে আমি পাঠা বেশি বিক্রি করছি, সেইবার বেশি লাভ হয়। কিন্তু মূলত আমাদের গড়ান মাসে 50 টাকা আয় থাকে। হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা, এই ফার্মে এখন আপনার বিনিয়োগ আছে কত টাকা? না, আমি নিজের আমার পুঁজি আমার 1 টাকাও নেই। আচ্ছা আচ্ছা, আমি 1 টাকাও পুঁজি লাগেনি। আমাকে একটা ছাগল গিফট করছিল, ওই একটা দিয়ে আমি একটা দিয়ে বিক্রি করছি কিনছি, কিন্তু আমি বাড়ি থেকে পুঁজি আনে লাগেনি। আমি 1 লক্ষ টাকা দিয়ে একটা পাঠা দিচ্ছি, দিয়ে আমি সেটটা করছি 40,000 টাকা দিয়ে, তারপর 60,000 টাকা আমার যা কিছু সবকিছু আপনার ছাগল বিক্রি। আমি 10 পয়সা পুঁজি লাগাইনি। আর ওই আমার ছাগলের নেশাও ছিল না। ওই আমার উকিল মেয়ে আমাকে একটা ছাগল গিফট করছে, বিধায় আমি ওই ছাগলটার প্রতি আর কি আকর্ষণ ছিল। তখন আমার ছেলেগুলো ছোট ছোট ছিল, এখন আমার 2 ছেলেই ঢাকায় পড়ে, বড় ছেলেটি ভার্সিটিতে পড়ে। আমার হলো এটার প্রতি মানে অতই ছিল না, কিন্তু পুষতে পুষতে মায়া হয়ে গেছে সেখানে। দেখেন এই যে এই ছাগলটা আমি আপনাকে দেখাই, ওই ছাগলটার নাম হলো যমুনাপাড়ি। এটা হ্যাঁ, এই বছরে 2টা-3টা বাচ্চা দিবে। এটা হ্যাঁ, 2টা-3টা বাচ্চা দিবে, এবং এত বাচ্চাদের চিন্তা করতে পারবেন না। এই যে দেখেন এর বাচ্চা কি সুন্দর বাচ্চা, এটা বাচ্চাটা এর 3টা বাচ্চা হয়েছে, 2টা বাচ্চা বিক্রি করছি 60,000 টাকা। 2টা বাচ্চা 60,000 বিক্রি করে দিছি। কয় মাসের বাচ্চা? এই বাচ্চাগুলোর বয়স 6 মাস। 6 মাস, হ্যাঁ। এই বাচ্চাটা কত টাকা এখন বিক্রি করলে? এই বাচ্চাটা বিক্রি করলে এখন 30,000 টাকা বিক্রি হবে। 30,000 টাকা, হ্যাঁ। এটা কিন্তু যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, দেখেন ওর মায়ের রং খুব সুন্দর। এটা অরিজিনাল যমুনাপাড়ি। অরিজিনাল যমুনাপাড়ি। আচ্ছা, এই যে যমুনাপাড়ি যে পাঠিটা, এটা কি এখন প্রেগন্যান্ট? হ্যাঁ, এটা প্রেগন্যান্ট। এটার আল্লাহ দিলে 2টা-3টা বাচ্চা হবে এইবারও। আচ্ছা, এইরকম একটা পাঠির দাম আছে কিরকম? এটা 70,000 টাকা দাম। 70,000 টাকা, 2টা-3টা বাচ্চা দেয়। 2টা-3টা বাচ্চা দেয়। আচ্ছা, কোনটা? এটা হলো তোতাপুরি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি। তোতাপুরি, হ্যাঁ। এটা হলো আমার কাছে 6টা-7টা তোতাপুরি আছে, আমি একটা করে বাচ্চা পাই। হ্যাঁ, একটা করে বাচ্চা পেলে আমার সমস্যা কি, আমার খরচে পোষায় না। আচ্ছা আচ্ছা, মনে করেন যে একটা পার ডে একটার পিছনে খরচ হলো 35 টাকা, 30 থেকে 35 টাকা। মাসে মনে করেন যে 1200 টাকা খরচ হবে। তা আমার বছরে মনে করেন যে এরকম 15-16 হাজার টাকা খরচ, তা আমার টাকাটা পোষাইতে হবে তো। আচ্ছা আচ্ছা, তাই না? লাভজনক কোনটা? যেহেতু লাভজনক হলো আমার হলো সবচেয়ে লাভজনক এই যমুনাপাড়ি। এইটা যমুনাপাড়ি, এরও 3টা বাচ্চা হয়। আচ্ছা, মানে যে ছাগলের বাচ্চা বেশি দিবে ওই ছাগলটা বেনিফিট বেশি। একটা নতুন খামার করলেন, এই যমুনাপাড়ি নিলেন, দেখেন এই ছাগলটা যমুনাপাড়ি, এরও 3টা করে বাচ্চা হয়। আপনি যদি 3টা করে বাচ্চা বছরে 2বার বাচ্চা দেয়, 6 মাস পর পর বাচ্চা দেয়, এবং 2টা-3টা করে বাচ্চা দেয়, অনেক সময় 4টা বাচ্চা দেয়। প্রথমে কিন্তু আবার এরা 1টা-2টা দেয়, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার এদের বাচ্চার সংখ্যাটা বাড়ে। যে আমার কাছে দেখবেন খুব ভালো ভালো যমুনাপাড়ি আছে। যে দেখেন আমি আপনাকে দেখাই, এটা একটা যমুনাপাড়ি। এটা হ্যাঁ, এইটা যমুনাপাড়ি। এই বাচ্চাটা দুধ খাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটার 3টা বাচ্চা, এরও 3টা বাচ্চা হয়েছে, 2টা বাচ্চা বিক্রি করছি আমি। আচ্ছা আচ্ছা, 2টা বাচ্চা বেচছি, এখন একটা বাচ্চা আছে, একটা বাচ্চা এখনো দুধ খায়, আমার এই গাভিন আছে। আচ্ছা, তো যমুনাপাড়ি আমার কাছে অনেক অনেক ভালো ভালো। আবার যমুনাপাড়ি অনেক কালার হয় কিন্তু, যেরকম লাল হবে, কালো হবে, মাটিয়া কালার হবে, সিঁদুর কালার হবে, ফোটাফুটি হবে, চক্রবক্রা হবে। এটাও কিন্তু যমুনাপাড়ি। দেখেন হ্যাঁ, এই যে এটা বসেছে, এটা যমুনাপাড়ি পাঠা। আচ্ছা, এরকমও কিন্তু যমুনাপাড়ি পাঠা। অনেকে কিন্তু ভুল করে বলে ভাই এটা কি তোতাপুরি, বলে না ভাই এটা হলো যমুনাপাড়ি। যমুনাপাড়ি বিভিন্ন কালারের হয়, এবং বিভিন্ন রঙের হয়, এবং বিভিন্ন মানে ক্যাটাগরি হয় যমুনাপাড়ি। এই যমুনাপাড়িটা আমাদের কাছে অনেক আছে, এবং যমুনাপাড়িটাই সব প্রফিট। আমার কাছে হরিয়ানাও আছে, আমার কাছে কোটা আছে, আমার কাছে হলো তোমার তোতাপুরি আছে, কিন্তু আমি লাভ পাইনি, এটা থেকে বেনিফিট পাইনি। আচ্ছা, এই যে এর একটা বাচ্চা হয়েছে তোতাপুরি, একটা বাচ্চা হয়ে মারা গেছে। আচ্ছা আচ্ছা, আমার এই গোটা বছরটা লস, বছরে একবার বাচ্চা দেবো। আপনার কাছে আমি একটা প্রশ্ন এখন, যেটা হ্যাঁ, আমরা যত উন্নত জাতের ছাগল দেখছি, এর মধ্যে সবচেয়ে বেশি দাম দেখছি তোতাপুরি, অরিজিনাল যে তোতাপুরি, কিন্তু আপনি বলতেছেন তোতাপুরি একটা বাচ্চা দেয়, এবং এটাতে আসলে লস। তাহলে মানুষ কেন এত টাকা দিয়ে আসলে তোতাপুরিটা কিনতেছে? তোতাপুরিটা না অনেকে শখে কিনে, ওই যে দেখতে একটু নাকটা বাঁকা, হ্যাঁ দেখতে সুন্দর, তোতাপুরিটা শখে কিনে। আমিও তোতাপুরি শখে কিনে নিয়ে আসি, একটা করে বাচ্চা। এই যে দেখেন, আমরা বাণিজ্যিকভাবে তোতাপুরিটা আসলে লাভজনক না, লাভজনক কম। হ্যাঁ, তুলনামূলক ওইটাও লাভজনক, কিন্তু কম, তুলনামূলক কম। কিন্তু লাভজনক যমুনাপাড়ি ভালো, খুব ভালো। হ্যাঁ,
যমুনাপুরি বাচ্চা হচ্ছে আপনি বিক্রিও করতে পারতেছেন, আর আপনি বিক্রি না করতে পারলে আপনার তো টাকাটা আসবে, টাকা না আসে তাহলে আপনি খরচ করতে পারবেন না। শখ করে পারলে কিন্তু বাণিজ্যিকভাবে করলে যমুনাপুরি ভালো। আর কোনটা? যমুনাপুরি ভালো, তারপরে হলো হরিয়ানাটা ভালো। এই যে দেখেন হরিয়ানার দুটো করে বাচ্চা, এই হরিয়ানার দুইটা বাচ্চা হয়েছে আমার। আচ্ছা, হরিয়ানাটা ভালো কিন্তু। ঠিক আছে ভাই, আপনার এই যে কালো ছাগল দেখতেছেন, এটা কি জাতের ছাগল? এটা হলো হরিয়ানা ছাগল। এটা হরিয়ানা, জি। আচ্ছা, এটা আপনার কেমন বয়স এখন? এটার বয়স হলো 6 দাঁত। 6 দাঁত। এটা আগে কয়বার বাচ্চা দিছে? আগে 2বার বাচ্চা দিছে, এই 3বার। এখন প্রেগন্যান্ট আছে। এখন প্রেগন্যান্ট আছে? জি জি। আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেয়? এটা হলো 2টা করে বাচ্চা। 2টা করে বাচ্চা দেয়। এই ছাগলটা যদি আপনি বিক্রি করেন কত টাকা হলে আমার দর্শকরা নিতে পারবে? এই ছাগলটা মিনিমাম 60,000 টাকা, নিচে 60,000। নিচে 60,000 টাকা। আচ্ছা, এটা হলো যমুনাপুরি ছাগল। এটা যমুনাপুরি? জি, এটা কিন্তু গাভিন আছে। এটা কয় দাঁত বয়স? এটা হলো কেবল হলো প্রথমবার বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান 4 দাঁত বয়স। জি। এখন কয় মাসের গাভিন এটা? এটা হলো 2 মাসের গাভিন। 2 মাসের গাভিন। জি। এই ছাগলটার দাম আছে কত? এর দাম হচ্ছে 35,000 টাকা। 35,000? জি। আচ্ছা, তো আপনার কাছে জানতে চাই, আপনি তো ছাগল লালন পালনে খুবই এক্সপার্ট দেখা যাচ্ছে, যদিও আপনি কোনো প্রশিক্ষণ নেন, যথেষ্ট জ্ঞান আছে আপনার ছাগল লালন পালন সম্পর্কে। আপনার যারা নতুন আছে, হ্যাঁ, অনেকেই এই উন্নত জাতের ছাগল লালন পালনের দিকে যুক্তেছে, তো আসলে তাদের জন্য যদি পরামর্শ দিন যে তারা আসলে কিভাবে এই ছাগলের খামারটা শুরু করলে ভালো হবে বা লাভজনক হবে। আসলে ছাগলের খামার একটা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো। একটা দুটা দিয়ে শুরু করলে আপনার ওই জিনিসটা বুঝতে পারবেন, আপনি অভিজ্ঞতা কুড়াইতে পারবেন। হ্যাঁ, যে দেখা গেল যে আপনার অনেক টাকা, আপনি একসাথে 10, 15, 20টা করলেন, আপনি তখন তালাকানা পড়ে যাবেন। এর জ্বর হবে, এর কাশ হবে, এর সর্দি হবে, আপনি কোনটা কি হচ্ছে টেরই পাবেন না। আর একটা দুটা দিয়ে শুরু করলে হবে কি, আপনি বুঝতে পারবেন এই খাচ্ছে না, এর জ্বর হচ্ছে, কোনো শরীরের সমস্যা হচ্ছে, বিধায়ও খাচ্ছে না। এই জন্য ওইটা না জানতে হবে, বুঝতে হবে। অনেকে ওই যে বলে প্রশিক্ষণ নেয়, একটা দুটা দিয়ে শুরু করলে না আলটিমেটলি ওর কিন্তু অভিজ্ঞতা নিজে থেকেই হয়ে যাবে। আচ্ছা, প্রশিক্ষণ লাগবে না। মানে প্রথম কিছুদিন অল্প দিয়ে শুরু করে মানে অভিজ্ঞতাটা বাড়াইলে পরে দেখবেন অভিজ্ঞতা হয়ে যাবে। আর দেখবেন যে একটা ছাগলের জ্বর হচ্ছে, জ্বরটা সারতেছে না, তখন আপনি একটা ডাক্তার ডাকবেন। ওই ডাক্তারটা কি করতেছে আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন, কি ওষুধ দেখতেছেন একটু ভালো মতো একটু পড়বেন, দেখবেন আপনি আলটিমেটলি সব শিখে যাবেন। আচ্ছা, খুবই সুন্দর পরামর্শ। জি ভাই। আচ্ছা, আর ছাগলের ঘর কিভাবে নির্মাণ? আপনার এখানে যেটা দেখলাম যে ইয়ে করে করছেন, এটা হলো শীতের জন্য দিছি। মাটিতে না থাকলে ছাগলের ঠান্ডা খুব খারাপ। এটা একটা করে হলো পিড়ি, একটা করে ছাগল। পিড়িতে থাকলে না ঠান্ডা লাগে না। আর প্রতিটার গায়ে আমরা ওই যে কাপড় দিয়ে দিই, শীতের দিনে কাপড় দিলে পরে ওরা ঠিক থাকে। আর এগুলো ফেলে দিই, বাতি দিয়ে দিই, গরম থাকে তখন। তো আপনার এই খামারের ভবিষ্যৎ পরিকল্পনা কি ভাই? না, আমি খামারটা আর একটু বাড়াবো। খামারটা মোটামুটি আমি এটা এখন যে এটা তো শহরের মাঝখানে, এদের কোনো গন্ধ নেই। দেখছেন আশেপাশের লোক টেরও পায় না যে আমার খামার আছে। হ্যাঁ হ্যাঁ, এর কারণটা কি যে শহরের মাঝখানে আমরা তো জানি সব ছাগলের অনেক গন্ধ থাকে, পাটা গন্ধ নেই। এর কারণ কি? গন্ধ এটা হলো ওই যে চিঠাগুড় আছে না, আপনি যদি চিঠাগুড় ছাগলকে খাওয়ান তাহলে কোনো ছাগলের গন্ধ হবে না। চিঠাগুড় খাওয়ালে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু অনেকে জানে না কিন্তু। আচ্ছা, আর আমি ফার্মটা আর একটু বড় করব, তো একটু পাশে নিব আর কি। আমার এখান থেকে 1 কিলোমিটার দূরে আমার একটা জায়গা আছে, সেখানেই নিব। এবং ওইখানে আমি মোটামুটি কাজ শুরু করছি, এখান থেকে চেঞ্জ করবো। তা আমি 250-300 ছাগল করবো, তখন লোক রাখবে 1-2টা। ঠিক আছে। এখন এখানে যে ছাগলগুলো আছে, হ্যাঁ, সবগুলোর বাজার মূল্য যদি ধরি কেমন হতে পারে? বাজার মূল্য কোনোটা 60,000 হবে, কোনোটা 50,000 হবে, কিছু মিলা সবগুলো মিলে তাও মনে করেন যে 18 লাখ 19 লাখ টাকা হবে। 18-19 লাখ। আপনি তো একদম জিরো থেকে শুরু, মানে একদম গিফটের পাওয়া, তাও বিক্রি টিক্রি করে আজকে এত টাকা আছে। জি ভাই, প্রতি বছর এইবার এই কয়দিন আগে আমি 20টা ছাগল বেচলাম। আচ্ছা, কত টাকা বিক্রি করলেন? 20টা ছাগল বিক্রি করতে তাও মিনিমাম হলো 8 লক্ষ টাকা। অনেক তাহলে। হ্যাঁ, তারপরে এই ছাগল লালন পালন খুবই মানে লাভজনক। জি ভাই, এই যে ছোট ছোট ছাগলগুলো এগুলো সব বেচে দেবো। এই ছোটগুলো বেচে দিব, ওই ছোটগুলো বেচবো। তারপর ওই যে ছোট ছোট লাল ছাগলগুলো দেখতেছেন, লাল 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 সাদা, এগুলো বেচে দিব। মানে এই কারণেই বেচে দিব, আমার এখন 20টা ছাগল আছে গাভীন। আচ্ছা, এই 20টা ছাগল গাভীন আছে, এগুলোর বাচ্চা হবে, তখন আরো ভর্তি হয়ে যাবে। এই জন্য এগুলো এই চাপটাটা সরাই দিতে হবে আমাকে। আচ্ছা, সরাই দিয়ে ওগুলোকে নতুন প্রজনন যখন আসবে তখন ওদেরকে আবার জায়গা দিতে হবে। ঠিক আছে। তো আপনার যেহেতু বিক্রি করেন এবং বিক্রি করবেন, হ্যাঁ, অনেকে কিনতে চায়, তো আপনার নাম্বারটা বলেন যাতে আমার দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে নিতে পারে। জি, আমার নাম মুজিবুর রহমান, আমার বাড়ি হলো দিনাজপুর চুরিপট্টি। আমার মোবাইল নাম্বার হলো 01712571823। এই নাম্বারে যোগাযোগ করলে দর্শকরা নিতে পারবে। এই নাম্বারটা আমার কাছে থাকে, একটা নাম্বারই আমার। এই নাম্বার হলো পাসপোর্ট, ভিসা, ওই ড্রাইভিং লাইসেন্স, সবখানে একটা নাম্বারই দেওয়া আছে আমার। আচ্ছা, ঠিক আছে মুজিবুর ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি জানলাম এবং দর্শকরা জানলো। তো ভালো থাকবেন আমাদেরকে সময় দেওয়ার জন্য। ঠিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।